আসসালামু আলাইকুম প্রিয় বাইকার্স। আজকে আপনারা লাগে কয়েকটা অফিসিয়াল মোটোলো গ্রেড এবং স্টার লিয়েছি। এটা হইল কি 5100, এটার কিলোমিটার 1500 to 1800 কিলোমিটার রান করতে পারবা। আর এটা হইল কি 7100 মোটর 10W40 ফুল সিনথেটিক। এটা দিয়ে আপনারা 3000 কিলোমিটার অনায়াসে চালাইতে পারবা। তো যেগুলো প্রোডাক্ট আছে সবগুলো আমরা কাছে অথেন্টিক অফিসিয়াল, নন অফিসিয়াল কোনো প্রোডাক্ট ইঞ্জিন অয়েল আমরা বিক্রি করি না। এটা হইল কি আপনার স্টার অফিসিয়াল। এটা হইল গিয়ে 1200 কিলোমিটার পর্যন্ত রান করতে পারবে। এটার প্রাইস হইল 670 টাকা। আপনারা যারা লাগো সব আইবা, আমরা অ্যাডভান্স বাইক পেয়ার পাইবা।